मेरा ड्रीम टीम है ईस्ट बंगाल। वो हर बंगाली प्लेयर का ईस्ट बंगाल मोहन बगान मॉडर्न होता है। इंडिया की टीमर ओपर को प्रभाव पड़े जो परपर अनेक कटा मास ड्र करा तर तुम्हारा हर छे? नहीं ऐसा तो कुछ नहीं हुआ, ना मैनेजमेंट का गलती था ना ही मतलब कोच वोच का। प्लेयर लोग ऐसा कैजुअल थोड़ा मतलब हम लोग कैजुअलनेस में था। दोनों कोच ही अच्छा था मेरा नज़र है, पर शंकर लाल सर के साथ तो मैं भवानीपुर में भी था लास्ट टाइम और इधर मॉडर्न में भी, तो उससे बहुत कुछ सीखा है। Hey guys, welcome back to another new episode of Sports Bites. তো আরেকটা কিন্তু এক্সক্লুসিভ ইন্টারভিউ নিয়ে আজকে আমরা চলে এসেছি। তো গতকাল কিন্তু তোমরা দেখেছিলে যে আমরা হীরা মণ্ডল অর্থাৎ মোহামেডানের এক প্লেয়ার হীরা মণ্ডল তার ইন্টারভিউ নিয়ে এসেছিলাম, এবং আজকের আরেকজন মোহামেডানের প্লেয়ার অর্থাৎ ফয়জাল আলী দা তো তার ইন্টারভিউ নিয়ে চলে গেলাম। তো প্রথমেই বলি ফয়জাল আলী দা আমাদের শোতে ওয়েলকাম। তো প্রথমে যেটা জিজ্ঞেস করি যে প্রথমে বলো যে কেমন আছো? ভালো আছি। তো এবার যেটা জিজ্ঞেস করবো আর কি যে একদম শেষের দিকে আমি মানে প্রথমের দিকে চলে আসি তোমার জীবনে, যে প্রথমে শুরু কীরমভাবে করেছিলে এই ফুটবল ক্রিয়াটা স্টার্ট কী করে হলো? মানে আপনার মতলব মহল্লায় দাদা লোক দেখে খেলতে থা ইয়াপে মেরা পার্ক সার্কাস ময়দান হাঁপে গোলস নাম কা প্রোজেক্ট থা ও পুলিশ লোক কা, তো উসি কো মে ওয়াপে যাকে খেলনা শুরু কিয়া। ফির ওয়াসে খেলতে খেলতে মে কলকাতা ফুটবল একাডেমি আপ লোক জানতা হ্যাঁ ও নিউটন মে वहाँ पे गया, फिर वहाँ से साधन समिति में आया। ऐसे ही साधन समिति से भवानीपुर, भवानीपुर से फिर मोहम्मडन। जब तुम छोटो बल्ले छे तो तक ये फुटबल करते संगे आप पढ़ाशुना करते आर काजो करते यतगुलो जिन एक संगे मेनटेन करते कि मतलब मेरे को खुद दिल था कि फुटबल खेलना है, तो उस हिसाब से मेनटेन करता था। मॉर्निंग में स्कूल रहता था, फिर इवनिंग में प्रैक्टिस, फिर मेडिकल स्टोर में बैठता था, मैं जॉब करता था पार्ट टाइम। ऐसे ही रोज़ रीडिंग चलता था, मॉर्निंग प्रैक्टिस, इवनिंग स्कूल, फिर मेडिकल ट्यूशन, ये सब। तो तुम्हारे भाई तुम्हारे माँ बाबा आछे, दादारा आछे, तो कतटा सपोर्ट पे फुटबल प्रथम थे? बहुत मतलब शुरू से ही मेरे को सपोर्ट करता था मम्मी पापा भाई लोग कि तू खेल अच्छा है, फुटबॉल खेल, प्लेयर बन सकता है, तेरे अंदर मतलब पोटेंशियल है, क्वालिटी है, तू खेल सकता है। इतना सपोर्ट मिलता था इसलिए खेला और क्या। তো এবার যেটা আসি আর কি যে প্রফেশনাল লাইফ আসলে প্রফেশনাল ফুটবলটা কবে থেকে শুরু করলে এবং প্রথম ম্যাচের এক্সপিরিয়েন্সটা যদি আমাদের সাথে শেয়ার করো। প্রফেশনাল লাইফ মে শুরু কিয়া 2018-19 সাধন সমিতি মে থা জব প্রিমিয়ার বি ফার্স্ট টাইম মতলব মেরা টিমমেটস থা স্যাম মন্ডল, ইমরান খান দাদা, ফির সংগ্রাম মুখার্জি গোলকিপার, ও লোক মতলব উস টাইম মে এসা বড়া বড়া প্লেয়ার কে সাথ ড্রেসিং রুম শেয়ার কিয়া, তো उस टाइम का फीलिंग बहुत अलग था। फिर एक्स इंडियन गोलकीपर कोच था हिमांतो डोरा सर, उस टाइम अलग कॉन्फिडेंस मिलता था उन लोग के साथ देख के। तो प्रथम थे कि एखन तुम जो पोजिशन खेलो और कि प्रथम थे कि सही पोजिशन खेलते ना कि अन्य कोनो पोजिशन खेले? हाँ मैं पहले जब छोटा में प्रैक्टिस करता था कैंप में अक्सर तब मैं मिडफील्ड खेलता था। उसके बाद जब मैं इधर आया प्रीमियर बी साधन समिति में आया तब हिमांतो सर मेरे को विंगर दे दिया, स्पीड की वजह से, स्किल की वजह से मेरे को विंगर यूज़ किया हूँ, उसके बाद से विंगर ही खेलते हैं। तो ये कि तुम्हारे पसंद पोजिशन छो ना कि मैंने कोच दिए छो कोच दिया तो मेरे को भी अच्छा लगा, हाँ सुटेबल लगा, मैं स्कोर कर रहा और अच्छा खेल रहा इसलिए मैं भी विंगर खेलने लगा। तो এবার আসি যে মোহামেডানের কথায়, যে মোহামেডানে তুমি ঢুকলে আই লিগের জন্য এবং প্রথম ম্যাচেই গোল, তো সেই এক্সপিরিয়েন্সটা কেমন ছিল যে প্রথম ম্যাচ এত বড় একটা প্ল্যাটফর্ম সেখানে গিয়ে তুমি গোল করলে, তো এবং বলতে গিয়ে যাও যে ম্যান অফ দ্য ম্যাচটাও তুমিই পেলে, তো সেই এক্সপিরিয়েন্সটা যদি কিছু বলো আমাদেরকে। বহুত খুশি হওয়া কি মতলব মে ইতনে সাল বাদ মডার্ন আই লিগ মে গিয়া আর মেরা গোল কা ওয়জহ সে ম্যাচ জিতা, হিরো অফ দ্য ম্যাচ ভি হমকো হি মিলা, তো बहुत ज़्यादा खुशी हुआ मैं। और ये मेरा सपना था कि मॉडर्न में मतलब खेलूं और आई लीग खेलूं और गोल भी किया मैं और क्या, बहुत खुश हुआ मैं उस दिन, रात भर सोया नहीं मैं। आई लीगर मो तो प्लेटफॉर्म है, तो प्रथम मैच जब सुदेबार अगेंस्ट नाबले सुदेबार पूरा नतून टीम आई लीगे, तो से हीखान जिज्ञेस करी नार्भास की छे प्रथम मैचे? क्या वा पुरोटा इंडियन साइड छो को फॉरेनर छो ना, तो से हीखान जी कि बोलो। नर्वस नहीं था मैं ऐसे भी मतलब फुल मोटिव होकर उतरा था ग्राउंड में कि अभी उतर गया तो डू एंड डाई कुछ तो कर रही है, क्योंकि अगर नहीं करेगा तो पीछे बहुत सा प्लेयर है जो मतलब मेरे जगह में खेलने के लिए,
तो नर्वस कुछ नहीं था, फुल कॉन्फिडेंस में था। और कोच का भी बहुत सपोर्ट था, कोच प्लेयर पूरा मतलब बूस्ट करता था कि अच्छा से खेल, ऐसा नहीं कि कोई नेगेटिव बोलता था, सब पॉजिटिव ही देता था, तो उसके वजह से ज़्यादा ये हुआ। এর সঙ্গে আরেকটা যেটা প্রশ্ন করবো যে প্রথম তো গোলটা প্রথম আয় তুমি গোল করলে, তারপর যেটা হয়েছে দেখলাম আমি তুমি বল নিয়ে যাচ্ছ সবই ঠিক আছে, কিন্তু অনেক সময় গোলকিপার সেভ করে দিয়েছে, অনেক সময় বারে লেগে বল চলে এসছে, তো এইখানে কি নিজে কিছু দোষ দেবে বা মানে কিছু কিছু প্রবলেম হয়েছিল যে তখন কোনো স্ট্রাইকার ছিল না যার ফলে অনেক প্রবলেম হচ্ছিলো তোমার উইং দিয়ে উঠে গোল করার? হ্যাঁ, প্রবলেম ক্যা থা মতলব হম লোককে পাস উস টাইম পজিটিভ স্ট্রাইকার নেই থা, উসকে ওয়াজে থোড়া প্রবলেম থা, পর ফির ভি হম লোক ट्राई कोशिश कर रहा था, और मेरा भी उस टाइम बहुत मिस हो रहा था और पोस्ट वोस्ट भी लग रहा था और गोल भी नहीं आ रहा था। उसके बाद फिर हम लोग कंटिन्यू किया नेक्स्ट दो तीन चार मैच के बाद। কোচ হাভিয়া ছিল তোমাদের কোচ আর কি মোহামেডানের, তো এই বিদেশি কোচদের থেকে কতটা মানে শেখার জিনিস আছে যদি কিছু বলো, কতটা শিখতে পারো? মতলব ও মেরে কো হমেশা এনকারেজ করতা থা কি হমেশা চ্যালেঞ্জ কর আপনা সাইড ব্যাক অপোনেন্ট সাইড ব্যাক কো, উসকো প্রেসার মে ডাল, এসা নেই কি नॉर्मल खेल रहा है, ऐसा नहीं, उसको प्रेशर में डाल, उसको चैलेंज कर, उसको बीट करने की कोशिश कर, बार बार कर, अगर नहीं हो रहा तो फिर करते रह करते रह। मतलब वो हमेशा बोलता था कि अटैकिंग कर, ऐसा नहीं कि रुक जा डिफेंस कर। चार्चिल मैच तो मतलब टर्निंग पॉइंट बोला ही जाए, क्यों ना वही मैच है तुम्हारा जो हेरे जेते ताहोले हाँ तो मैं रेलिगेशन खेलते हो, तो से ही मैच है पेड्रो मांजी असाधारण फुटबल खेले, तो से ही बेपारे से ही मैचटार सम्बन्धे जो कि बोलो हमें वो मैच मतलब डू एंड डाई मैच था हम लोग का, मतलब जीतेगा तो हम लोग चैंपियनशिप के लिए फाइट करेगा और रिलीगेशन से बचेगा, तो उस हिसाब से हम लोग को खोने का कुछ नहीं था और उसी हिसाब से सब मोटिव लेके खेल रहा था कि हाँ मैच जीतना ही है। और पेड्रो मांजी जैसा मैच दिया वो आउटस्टैंडिंग मैच था उसका। पेड्रो मांजी तो हमें देखिए तुम्हें अनेक तार संगे बल खेले नहींचो अनेक गोल के ताके अनेक समय बल पास दिए गोलर जो, तो पेड्रो मांजी आगे मोहम्मदन सुविधा होत तुम्हें मन करो बा आई लीगर चैम्पियन दाबीदार होत मोहम्मदन? हाँ, अगर पेड्रो मांजी पहले आता तो हम लोग क्या चैम्पियन हो सकता था और अच्छा खेलता, मतलब टीम का रिजल्ट और अच्छा बेटर हो सकता था सेकेंड या फिर अभी जैसा सिक्स में ख़त्म किया। पेड्रो मांजी अगर पहले आता तो हम लोग और अच्छा पॉइंट टेबल में और अच्छा कर सकता था। তো এবার আরেক পেছনে চলে যাব আমি একটু, যে তুমি ছোটোবেলা থেকে কোন কোচের সাপোর্ট পেয়েছিলে যদি আমাদের একটুখানি বলো? ছোট মে তো মেরে মতলব একই কোচ থা ইয়াহ পে গোলস মে, ও চন্দ্রশেখর কোলে নামে উসকা সার কা, মেরে কো বহুত সাপোর্ট করতা থা, ওই বলতা থা এনকারেজ করতা থা কি তেরে অন্দর পোটেনশিয়াল হ্যায় তু খেলেগা, ইন ফিউচার মে আই লিগ আই সি এল আরাম সে ইন্ডিয়া টিম ভি তু খেল সকতা হ্যায় আগর তু সহি ট্র্যাক মে রহেগা সহি সে খেলতা রহেগা। তো তো তুমি বলে যে তোমার মানে চোটও হয়েছিল মানে হ্যামস্ট্রিংয়ের প্রবলেম হচ্ছিল, তো সেইখান থেকে বলি যে একটা প্লেয়ারের চোট হচ্ছে একদম মানে খুবই বাজে, কেননা তার মোটিভেশনটা অনেকটা ডাউন হয়ে যায়, তো সেইখান থেকে কী করে নিজেকে মানে ফিরিয়ে আনলে যদি কিছু বলো? মেরে কো আইফে শিল মেই শুরু মে চোট লাগ গিয়া, তো ফির বিলাল ভাই জো হম লোক কা হ্যায় টিম ম্যানেজমেন্ট ও মেরে কো এক কাজিদা নাম কা ফিজিও হ্যায় উসকে পাস লেকে গিয়া, বোলা ইসকো ঠিক কর দো, ওই মতলব উসকে পাস মে জাতা থা, 10 ডেজ লাগা মেরে কো রিকভারি করনে কে লিয়ে, উসকে বাদ মে আই লিগ মে ব্যাক কিয়া। তো আইএফএসএল যখন ওই চোটের মধ্যে ছিল তখন কি নিজের মধ্যে কিছু মনে হচ্ছিলো আমি আবার আই লিগে ফিরতে পারবো কি না বা কীরকমভাবে ফিরবো, তখন কিছুটা টেনশান হচ্ছিলো? টেনশান বহুত থা কিউকি পহলা সিজন থা আই লিগ কা, মডার্ন জেসা টিম মে আগর নেই খেল পায়েগা পারফরমেন্স তো ফির বহুত মুশকিল হ্যায় টিম মে জগা বানানা, বহুত প্রেশার থা কি হ্যাঁ খেলনে ভি হ্যায় আর ইঞ্জুরি ভি থা, সবকো লেকে ফির খেলা, ইঞ্জুরি ঠিক হো গিয়া আবি ঠিক হ্যায়। তো এবার যেটা জিজ্ঞেস করি যে তোমাদের পরিবার থেকে তুমি বলে তুমি প্রথম ফুটবলার, তো প্রথম থেকে কি বাবা মার সঙ্গে মানে চাইতো বাবা মা যে তুমি অ্যাজ আ ফুটবলার হিসেবে খেলো বা বাবা মা কি বলতে যে পড়াশোনা করে চাকরি করো, সেই ব্যাপারে যদি কিছু বলো? নেই, বাবা মাম্মি যে শুরুতে সাপোর্ট করতে হয় কি খেলো ফুটবল, আর মাম্মি পাপা বলতে হয় কি তেরে কো জো আচ্ছা লাগতা ওই কর, ফুটবল খেলনা হ্যায় ফুটবল খেল, আগর কুছ কাম করনা তো কাম, মতলব যাহা পে মেরা দিল লাগতা হো ওই কাম করনে বলতে হয়। তো এই এবারে যেটা জিজ্ঞেস করি আর কি যে অনেকেরই থাকে যে যেমন অনেক প্লেয়ার আছে রোনাল্ডো মেসি আইডল হিসেবে তাকে নেয় তাদের খেলা দেখে, তো এইরকম তোমার কোনো কিছু আছে যারা আইডল হিসেবে আছে বা তুমি তাদের খেলা দেখো তাদের থেকে শেখো শিখে সেটা আবার মাঠে অ্যাপ্লাই করো? মেরা আইডল এসা তো কই নি, পর তিন প্লেয়ারকো মে লাইক করতা হ্যায় রোনাল্ডো মেসি নেইমার, তিনোকো মে লাইক করতা হ্যায়, তিনো কা গেম মেরেকো আচ্ছা লাগতা হ্যায়, তো তিনোকো ফলো করতে হবে। প্রথম বছর আই লিগ খেলা এবং অনেক এক্সপিরিয়েন্স প্লেয়ারও তোমার সাথে ছিল, তো সেইখান থেকে জিজ্ঞেস করি কতটা শিখতে পেরেছো আই লিগ থেকে? বহুত কিছু শিখা জেসা কি মেরে মে মানতা তিথো দা গো, ও বহুত কিছু মতলব মেরেকো গাইড করতো অফ ফিল্ড অন ফিল্ড, তিথো দা পিয়ান দা গোলকিপার শুভম ভাই হীরা দা এ লোক মেরেকো বহুত গাইড কিয়া, মতলব অ্যাজ আ জুনিয়র প্লেয়ার বহুত সাপোর্ট ভি কিয়া,
वो लोग से बहुत कुछ सीखने, तीतो से ज़्यादा सीखने को मिला। वो भी लेफ्ट फुटर है और मैं उसको मतलब ये करता है, मतलब फॉलो करता है कैसा वो खेलता है, क्रॉसिंग, शूटिंग और फिर कॉर्नर उसका, ये सेट पीस का वो ऐसे भी किंग है उसको मैं फॉलो करता है। तो এবারে যেটা জিজ্ঞেস করি যে এই যে করোনার জন্য এতদিন ফুটবলটা মানে বন্ধ ছিল, তারপর আইএফএসএল চালু হলো, তারপর আই লীগ চালু হলো, তো তারপর তোমাদের করোনা টেস্ট হলো, বায়ো বাবেলে তোমরা থাকলে হোটেলে, তো জীবনটা কি বোরিং লাগতো? মানে কোনোদিনও তো থাকোনি এরমভাবে, ওই সময়টা যদি ওই হোটেলের টাইমটা কীরমভাবে কাটাতে যদি কিছু বলো দর্শক বন্ধুদের। उस टाइम मतलब क्या फ़ोन है और प्रैक्टिस और रूम, बस यही चल रहा है। क्योंकि कारण माँ बाबा संगे देखा करते मैंने हाँ तो वीडियो कॉल है कथा होता हाँ, तीन मास है ओखाने लॉकडाउन है, मतलब वही कोविड बायो बबले छिलम कि यार की बोल, मतलब ओखाने बोरिंग लगता हो पर अच्छा टीम के साथ था, टीम मेट्स था, इसलिए थोड़ा अच्छा लगता था। फुटबॉल जिसको हम लोग प्यार करता है और वो साथ में रहेगा तो फिर तीन महीना क्या, तीन साल भी गुजर जाएगा ऐसे ही। तो फैजल दा जेटा बोली यार कि हमरा जानी जे রিপন দা থাক তো অনেক, আমরা জানিও যেটা রিপন দা, হীরা দা, তীর্থ দা, প্রিয়ান দা, এরা সবাই খুব মজা করে একসাথে থাকে। তো টিমে সবচেয়ে বেশি মানে আনন্দ দিত কে, বা অনেক লেগ পুলিং করতো, মানে কে এটা করতো টিমের মধ্যে, ড্রেসিং রুমের মধ্যে আনন্দ, বা কে করতো এটা? ও এক ফিজিও হম লোকা ভাস্কর সাহ, উসকো লেকে মতলব সব ইয়ে করতা থা, পেড্রো মানজি উসকো জাদা করতা থা, হীরা দা, পেড্রো দা, আর ফির ইয়ে তিতো দা, উসকো লেকে বহুত ইয়ে করতা থা, হাসি মজা। রিলিগেশনটা আর কি সেভ হলো, তারপর একটা মোটিভেশন নিয়ে খেলছিল, কিন্তু চাউ ম্যাচে হুট করে মানে অনেক কটা গোলেই তোমরা মানে পিছিয়ে পড়ে ম্যাচটা হেরে গেলে, তো কি কারণ মনে হয়েছিল, কি কারণে এই ম্যাচটা হেরেছিলে? কারণ ওই ম্যাচ জিতে তোমরা আই লিগের দাবিদার হতে পারতে, তো সেই ম্যাচটা সম্পর্কে যদি একটুখানি কিছু বলো। ও ম্যাচ কি ফুটবল হ্যাঁ, আব আগর হাম লোক চার্চিল কো চার গোল মারা হ্যায়, এসা নেই কি আব হাম লোক নেক্সট ম্যাচ ভি উইন করেগা। আর ট্রয় এফসি আচ্ছা টিম থা, ওয়ান অফ দ্য বেস্ট টিম থা আই লিগ কা, ও লোক ভি আচ্ছাই খেলা ও ম্যাচ, হো সকতা হাম লোক কা কুছ গলতি হুয়া হোগা ওয়াহাঁ পে, পর ऐसा नहीं लगा कि हम लोग ज़्यादा कुछ गलती किए, वो लोग अच्छा खेला उस दिन, बहुत ज़्यादा अच्छा खेला था ट्रॉय एफसी। তো দাদা এবার যেটা করবো আমি কিছু মানে র্যাপিড ফায়ার তোমাকে দুটো অপশান দেবো, তার মধ্যে একটা বেছে নিতে হবে। তো প্রথমে যেটা জিজ্ঞেস করি যে তোমরা মোহামেডানে এবছর দুজন কোচ পেয়েছো, একজন হচ্ছে শঙ্কর লাল, একজন হচ্ছে কোচ হাবিয়া, তো কাকে মানে কার থেকে, এটা আমি এরমভাবে জিজ্ঞেস করবো না যে কি কাকে মানে বেশি পছন্দ করতে এবং কার থেকে বেশি শিখতে পেরেছো, কাকে বেছে নেবে যদি বলো? দোনো কোচই আচ্ছা থা মেরা নজরে, পর শঙ্কর লাল স্যারকে সাথ তো মানে ভবানীপুর মে ভি থা লাস্ট টাইম, আর ইধার মডার্ন মে ভি, তো উসে বহুত কুছ শিখা হ্যায় বেসিক, ফির গেম মে ক্যাসা ক্যা করনা হ্যায় উইঙ্গার অ্যাজ অ্যাটাকিং ডিফেন্সিভ, তো দোনোই কোচ আচ্ছা থা। আর জোসেভিয়া কে সাথ তো মতলব স্যারকে সাথ মানে জাদা নেই, দো মহিনা থা, তো ভি কোচ আচ্ছাই থা, এসা নেই কি মতলব ये का, वो भी पॉजिटिव ही बोलता था हमको कि तू अच्छा से खेल ऐसा बस, और वो स्पेनिश भी था उसके अंदर में, खेल के मज़ा आया। তো প্রথম ম্যাচ জয়, তারপর কিন্তু তোমাদের মোহামেডান যেটা হয়েছিল প্রপার ম্যাচ ড্র করে আসছিল, এবং যার ফলে অনেকেই মানে মোহামেডান সমর্থকদের মাঠে আসছিল, মানে মাঠে মানে ঢুকতে পারছিল না কিন্তু স্টেডিয়ামে বাইরে দাঁড়িয়েছিল, এবং কোচ হাবিয়াকেও তারা দোষারোপ করছিল, তো এইটার কি টিমের ওপর কোনো প্রভাব পড়েছিল যে পরপর অনেক কটা ম্যাচ ড্র করা এবং তারপরে তোমরা হেরেও ছিলে? নেই এসা তো কুছ নেই, ম্যানেজমেন্ট কা গলতি থা না মতলব কোচ ওচ কা, প্লেয়ার লোক এজ আ ক্যাজুয়াল থোড়া মতলব হাম লোক ক্যাজুয়ালনেস মে থা कि हम लोग फर्स्ट मैच जीता है, ग्रुप का मतलब टेबल का सेकंड में था, तो उसके वजह से कैजुअलनेस के वजह से हम लोग दो मैच ड्रॉ किया, फिर उसके बाद वैसे ही चल रहा था, मैनेजमेंट होगा और कोच का कोई ऐसा फॉल्ट नहीं था, एज अ टीममेट में ही हम लोग का कुछ कमी होगा। তো মোহামেডান সাপোর্টারদের যদি কিছু বলতে চাও, কারণ মোহামেডান সাপোর্টাররা কিন্তু পুরো আই লিগ সিজনে তোমাদের ধরো মাঠে তাদের ঢুকতে দেওয়া না আগে কিন্তু তারা কিন্তু সবসময় পেছন দিয়ে তোমাদের সাপোর্ট করেছে, এবং যখন তুমি ফার্স্ট ম্যাচে আর কি ম্যান অফ দ্য ম্যাচ হলে তারা কিন্তু অসংখ্য কংগ্রাচুলেশান জানিয়েছে তোমাকে, হয়তো তোমার ফেসবুক এবং মেসেঞ্জারে এসছে হয়তো, তো তাদের জন্য কটা মোটিভেশান পেতে বিশেষ করে সাপোর্টারদের জন্য? উসে মতলব ম্যা এসা লাগ রা থা হাওয়া মে উড় রা হ্যায়, কিউকি ও লোগ ইতনা সাপোর্ট কর রা থা, ইতনা প্যার কর রা থা, কমেন্ট ফির मतलब पीछे से बहुत सपोर्ट किया, वो लोग ग्राउंड में नहीं आ पा रहा था सपोर्टर लोग, पर बहुत सपोर्ट, बहुत ही ज़्यादा सपोर्ट कर रहा था, अगर ग्राउंड में आता तो ज़्यादा सपोर्ट मिलता हम लोग को, यही उम्मीद करता है नेक्स्ट टाइम ग्राउंड में मिलेगा हम लोग। তো এবার যেটা জিজ্ঞেস করি আর কি যে ভবিষ্যতের ব্যাপারে, যে তুমি তো মোহামেডানের হয়ে আই লিগ খেললে, তো এবার ভবিষ্যতে কি তোমাকে আমরা আইএসএলে দেখতে পারি, কি মনে হয় তোমার? সেটা তো আমি বলতে পারবো না এখন, বাট তাও যদি কিছু বলো যে এবার আই লিগে পরের বছর খেলবে না আইএসএল যাওয়ার ইচ্ছা আছে পরের বছর? আইএসএল মে জানে কা তো হ্যাঁ উম্মীদ, মতলব ইয়ে ভি হ্যায় মেরে কো দিল ভি হ্যায়, পর দেখতে হ্যায় অভি
যা সকতে কি নি কোশিশ করতে হয়। তো এবার আরেকটা একই টাইপের প্রশ্ন, যে তোমার এইরকম যে এতদিন মানে এরকমভাবে কাজ করে তুমি উঠে এসছো, যে অনেক কষ্ট করে তুমি উঠেছো, তো তোমার মতো এরকম অনেক প্লেয়ার আছে, তো তাদের জন্য যদি কিছু বলতে চাও। বললা কি মতলব আপনা এক ড্রিম হতা হ্যায় জো গোল উসকো ফলো করনা চাহিয়ে, এসা নি কি কোই ভি চিজ আসানি সে নি মিলতা হ্যায়, উসকে লিয়ে বহুত কুছ মেহনত করনা পড়তা হ্যায়, বহুত কুছ খোনা পড়তা হ্যায়, তো আপনা এক ফোকাস রাখনা চাহিয়ে, উইদাউট ফোকাস আর হার্ড ওয়ার্ক কা কুছ নি মিলেগা। পুরো আই লিগ সিজনে তুমি মোট দুটো গোল করেছিলে, একটা সুদেবা এফসির এগেনস্টে আর একটা পাঞ্জাবের এগেনস্টে, তো তোমার কাছে কোন গোলটা প্রিয়? পাঞ্জাবের, কিন্তু পাঞ্জাব মে আমলোক 2-0 সে ডাউন চল রা থা, মেরা গোল করনে কা বাদ হি মতলব টিম মে এক মোটিভ আয়া, বুস্ট কিয়া, উসকে বাদ আমলোক 3-2 লিড কর রা থা, ফির উসকে বাদ আমলোক 3-3 ড্র কর দিয়া ম্যাচ। চার্চিল তখন আই লিগের মানে এক নম্বরে ছিল, তো কি মোটিভেশন নিয়ে নেবেছিল মাঠে যদি কিছু বলো আমাদের সাথে? মোটিভেশন কে, কিন্তু উস টাইম হামলোকে পাস রিলিগেশন কা ইয়ে থা টাইম, আগার হারেগা তো রিলিগেশন হোগা, রিলিগেশন খেলনা পড়েগা, তো প্লেয়ার লোক এসেই মতলব ইতনা বুস্ট মে থা, ইতনা ইয়ে থা কনফিডেন্স মে কি হারায়েগা, আগার অপোনেন্ট মে কোই ভি টিম রহে, ও চার্চিল রহে ইয়া কোই ভি আই লিগ কা টিম রহে। তো কলকাতা তো এক প্রধানে তুমি খেললে মোহামেডানে, তো আরও দুটো প্রধান আইএসএল খেলে, এটিকে মোহনবাগান আছে, এসসি ইস্ট বেঙ্গল, তো এখানে খেলার কি স্বপ্ন দেখছো বা এখানে খেলার কি ইচ্ছা আছে যদি কিছু বলো? মেরা ড্রিম টিম হ্যায় ইস্ট বেঙ্গল, ও হর বেঙ্গলি প্লেয়ার কা ইস্ট বেঙ্গল, মোহনবাগান মডার্ন হতা হ্যায়, তো মডার্ন তো মে খেল রা হ্যায় অলরেডি, অভি দেখতা হ্যায় ইস্ট বেঙ্গল মোহনবাগান বাকি, অভি দেখতা হ্যায়, অভি ক্যারিয়ার বড়া হ্যায়, দেখতা হ্যায় ক্যা হতা হ্যায়। বন্ধুরা বর্তমানে দেখতে পাচ্ছ আমি কিন্তু ফয়সালদার বাবা এবং মায়ের সাথে চলে এসেছি, তো তাদের কিছু কোশ্চেন আমি বর্তমানে করে নেবো। তো ফুটবলকে নিয়ে কিনা সাপোর্ট কি আছে ফয়সালদার? বহুত সাপোর্ট কি আছে, সব ভাই ভি সাপোর্ট কি আছে, মা ডরতি থি লগ জাগা আমি মানা কে নেই খেলে তো উসকো ফুটবল একাডেমি वाला उसको হেল্প কিয়া, ফুটবল একাডেমি রাত দু বরস समिति में खेला, भवानीपुर में दो मरसा खेला आपका बंगाल का होके संतोष ट्रॉफी, उसका मेहनत है, ये मेहनत किया, कोई इसका सपोर्ट में नहीं है, हम लोग खाली सपोर्ट किया, मेहनत ही किया खेलने में पढ़ाई में सब। तो अभी तो फैसलदा आई लीग भी खेल के आए, अभी तो सक्सेस हो गया, तो इसको क्या बोलना चाहेंगे? इसको बहुत आशीर्वाद देंगे, बहुत खुशी की बात हुआ है, मेरे बच्चे इस मकाम में पहुँचा है, बहुत मैंने ऊपर वाला का बहुत शुक्रिया। तो फैसलदार बड़ो दादा, तो दादा तुम्हार नाम बोले दाओ। वक्कार अली। अच्छा, तो तुम्हें क्या सपोर्ट कर एज ए बिग ब्रदर फैसलदार? हमारे हमारे छोटो भाई आज किंतु हम सब समय सपोर्टे थी আর আমরা চাই কি আরও আগে খেলে, আরও বেশি করে খেলে, আমাদের নাম আরও উঁচু করে, আমার পাড়াতে আমার দেশের নাম উঁচু করে, সেই জন্য আমরা এদের পুরো সাপোর্ট থাকি সবসময়, এর উপরে আমাদের সাপোর্ট আছে। ফিউচারের জন্য ফয়সালদাকে কি বলতে চাই? ফিউচার মে হাম দোয়া করতে হ্যাঁ, মানে আমি দোয়া করি আল্লাহ থেকে কি আর অনেক আগে যায়, ইন্ডিয়া খেলে, তারপরে আমাদের দেশের নাম আরও উঁচু করে।